আসসালামু আলাইকুম। কোহেসিভ ডিভাইস অথবা কানেক্টরের উপর এটা হচ্ছে সেকেন্ড ক্লাস পার্ট 2। আজকে আমরা শুরু করব হচ্ছে কন্ট্রাস্টিং ইনফরমেশন দিয়ে, মানে বিপরীতধর্মী ইনফরমেশনগুলো বা বিপরীতধর্মী আইডিয়া অ্যাড করার জন্য কোন কোন কানেক্টরগুলো ইউজ করা যায়। ইউ ক্যান ইউজ কোহেসিভ ডিভাইসেস টু শো আ কন্ট্রাস্ট অর ডিফারেন্স বিটুইন টু পয়েন্টস অর আইডিয়াস। সো আপনি কন্ট্রাস্ট অথবা বিপরীতধর্মিতা অথবা ডিফারেন্স মানে বিপরীতধর্মিতা আর কি দুইটা আইডিয়ার মধ্যে দেখানোর জন্য এই কোহেসিভ ডিভাইসগুলো ইউজ করতে পারেন। কী কী? বাট, হাউএভার, নেভারদ্যালেস, নানদ্যালেস সবগুলোর মানে কিন্তু সেম। আপনি সেম সিচুয়েশনে এই চারটে ইউজ করতে পারবেন। সো বেশি বেশি করে হচ্ছে শিখে রাখেন যেন রিপিট করতে না হয়। দিস ক্যান বি ইউজ টু ইন্ট্রোডিউস আ পয়েন্ট দ্যাট অপোজিট টু দ্য প্রিভিয়াস ওয়ান। কখন ইউজ করা হবে? যখন একটা পয়েন্ট অন্য একটা পয়েন্টের অপোজিট হবে। শি লাইকস রিডিং বাট হেটস রাইটিং। সে হচ্ছে রিডিং লাইক করে, লাইকের বিপরীত কি? হেট। He is rich, however, he is not happy. She failed the exam. Okay, okay, এটা বাদ, এটা কিছু না। She likes reading but hates writing. He is rich, however, যদিও he is not happy. So এটা কি? দুইটা বিপরীত হয়ে গেছে। On the other hand, on the contrary, কনভার্সলি, এটি কিন্তু আমাদের অনেক ভালো করে শিখতে হবে। আমরা যখন রাইটিংয়ে একটা বডি প্যারাগ্রাফ থেকে অন্য একটা বডি প্যারাগ্রাফে যাই, আমাদের কিন্তু এই কানেক্টরটি ইউজ করতে হয়। অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, কনভার্সলি, this can be used to introduce a point that is different from or opposite to the previous one, especially when comparing two situations or পার্সপেক্টিভ। সেটা কখন? বিশেষ করে যখন আমরা দুইটা ভিন্ন সিচুয়েশন অথবা পার্সপেক্টিভ বা ভিউ পয়েন্ট যখন আমরা ইন্ট্রোডিউস করি, তখন অন দ্য আদার হ্যান্ড, অন কন্ট্রারি, কনভার্সলি এই কানেক্টরগুলো ইউজ করি। ওই যে সাম পিপল থিঙ্ক দ্যাট টেকনোলজি হ্যাজ improved our lives. On the other hand, some people think that it has made us more isolated. So দেখেন দুইটা ভিন্ন সিচুয়েশন বা ভিন্ন পার্সপেক্টিভকে একজন মানুষ এটা ভাবে আর একজন মানুষ ওইটা ভাবে, এরকম সিচুয়েশনে অন দ্য আদার হ্যান্ড তারপর হচ্ছে অন দ্য কন্ট্রারি, কনভার্সলি এই ক্যারেক্টারগুলো ইউজ করতে হবে। অলদো, ইভেন দো, ডেসপাইট, ইনস্পাইট অফ, সেম মিনিং, সেম সিচুয়েশন, কিন্তু আপনাকে সবগুলো শিখে রাখতে হবে। This can be used to introduce a point that is different or opposite to the previous one but does not change the main idea or argument. এখানে কিন্তু আপনার মেইন আইডিয়া বা আর্গুমেন্ট চেঞ্জ হয়ে যাবে এগুলো ইউজ করলে, বা মেইন আইডিয়া বা আর্গুমেন্ট চেঞ্জ করার জন্য এই কানেক্টরগুলো ইউজ করতে হয়। বাট এই যে অল দো, ইভেন দো, ডেসপাইট অফ, ইনস্পাইট অফ, এগুলো আপনি সিচুয়েশনটা সেম, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যেন আপনি মেন আইডিয়াটা যখন আপনার সেম রেখে আপনি দুইটা পার্সপেক্টিভ ব্যাখ্যা করতে যাবেন, তখন আপনি এই কানেক্টরগুলো ইউজ করতে পারেন। Although he was sick, he went to school. Even though she studied hard, she failed the exam. Though it was raining, they decided to go out. সো দেখেন এখানে আপনার মেন আইডিয়া বা আর্গুমেন্টটা চেঞ্জ হয় নাই, কিন্তু এই কানেক্টরগুলো দিয়ে কি বিপরীত ধর্মিতা ইউজ করা হয়েছে বা বিপরীত ধর্মিতা বা ডিফারেন্স বোঝানো হয়েছে। ওকে, এখন আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, এক্সাম্পল দেওয়ার ক্ষেত্রে আমাদের কিন্তু পার্ট টাস্ক 2তে কিন্তু এক্সাম্পল দিতে হয়, তারপর স্পিকিং পার্ট 3তে কিন্তু এক্সাম্পল দিতে হয়। সো এই জায়গাতে আমরা কোন কানেক্টরগুলো ইউজ করতে পারি? ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্স, টু ইলাস্ট্রেট। কী কী? ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্স, টু ইলাস্ট্রেট। দিস ক্যান বি ইউজ টু ইন্ট্রোডিউস আ স্পেসিফিক এক্সাম্পল অর ইনস্ট্যান্স দ্যাট ইলাস্ট্রেটস ইউর পয়েন্ট অর আর্গুমেন্ট। সেটা কখন? একটা স্পেসিফিক এক্সাম্পল যখন দিতে চাই, অথবা যখন আমি আমার আর্গুমেন্টটাকে ইলাবোরেট করতে চাই, ব্যাখ্যা করতে চাই। ফর এক্সাম্পল, দেয়ার আর মেনি বেনিফিটস অফ এক্সারসাইজ। ফর এক্সাম্পল, ইট ক্যান ইমপ্রুভ ইউর মুড অ্যান্ড হেলথ। সাম অ্যানিমালস আর এন্ডেঞ্জার্ড ডিউ টু হিউম্যান অ্যাক্টিভিটি। এটা কোত্থেকে আসলো? দেয়ার আর মেনি benefits of exercise. For example, it can improve your mood and health. দেখেন এখানে এক্সারসাইজের কোন কোন বেনিফিটগুলো আছে সেগুলোর এক্সাম্পল দেওয়া হয়েছে। such as, like, including। কী কী? such as, like, including. This can be used to introduce one or more examples that belong to a category or group
দ্যাট ইউ হ্যাভ মেনশনড। সেটা কখন? আমরা যখন গ্রুপের কোনো গ্রুপ ভিত্তিক উদাহরণ দিতে যাব তখন। দেয়ার আর মেনি টাইপস অফ ফ্রুটস সাচ অ্যাজ অ্যাপল, ব্যানানা অ্যান্ড অরেঞ্জ। দেখেন এই যে গ্রুপ অফ ফ্রুট, এটাকে এক্সাম্পল দেওয়ার জন্য আমরা সাচেস ইউজ করছি। অ্যাকর্ডিং টু, বেসড অন, ইন টার্মস অফ, এগুলো কিন্তু আপনার রাইটিংয়ে খুব বেশি আপনাকে হেল্প করবে। আপনার ব্যান্ড স্কোরটা, একটা হেলদি ব্যান্ড স্কোর পাওয়ার জন্যে এই এক্সাম্পলের কানেক্টরগুলোর ভোকেবগুলোটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। দিস ক্যান বি ইউজ টু ইন্ট্রোডিউস এভিডেন্স অর ইনফরমেশন দ্যাট কামস ফ্রম আ সোর্স অর আ ক্রাইটেরিয়ন দ্যাট ইউ হ্যাভ মেনশনড। সেটা কখন? যখন হচ্ছে আপনি কোনো এভিডেন্স দিবেন অথবা ইনফরমেশন দিবেন কোনো একটা নির্দিষ্ট তথ্য থেকে। They are usually followed by a noun or a noun phrase. For example, according to a recent survey, most people prefer online shopping over traditional shopping. Based on this performance, he deserves a promotion. Based on his performance, he deserves a promotion. In terms of quality, this product is superior to others. According to a recent survey, most people prefer online shopping over traditional shopping. Based on this performance, এই পারফরমেন্স সম্পর্কে কি আরও এভিডেন্স দিতে, বেসড অন দিস পারফরমেন্স হি ডিজার্ভ আ প্রমোশন। ইন টার্মস অফ কোয়ালিটি দিস প্রোডাক্ট ইজ সুপিরিয়র টু আদার্স। আচ্ছা, আমাদের প্রতি মাসেই হচ্ছে একটা করে ক্র্যাশ কোর্স লঞ্চ হয়, 1 মাসের কোর্স, যেখানে হচ্ছে আপনাকে 1 মাসে 4টা মডিউলে সব কিছুই A to Z শিখিয়ে দেওয়া হয়। সো এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার কোর্স সম্পর্কে জানতে ডিসক্রিপশনে দেওয়া আছে, আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন। এবং হোয়াটসঅ্যাপে হচ্ছে আমাকে রিকোয়েস্টেড ভিডিওর জন্য বলতে পারেন যে ভাইয়া অমুক টপিকে বা অমুক ক্যামব্রিজ থেকে ভিডিওটা আমাকে করে দেন, আমি সেটাও করে দেবো। এক্সপ্লেনিং রেজাল্টস অর কনসিকুয়েন্সেস। You can use cohesive devices to show the result or consequences of something that you have mentioned. This can help to show cause and effect relationships in your writing. So এটা কখন? ওই যে cause and effect যে রাইটিংগুলো আছে সেখানে ইউজ করতে হয়। As a result, consequently, therefore, thus, সবগুলোর মিনিং সেম। As a result, consequently, therefore, thus. This can be used to introduce a result or consequence that follows from a cause or reason that you have mentioned. সেটা কখন? This can be used to introduce a result. একটা ফলাফল আমি দিব। ফলাফল যখন আমি ইন্ট্রোডিউস করব অথবা কোনো একটা কারণ যখন আমি ইন্ট্রোডিউস করব। They are usually used at the beginning of a sentence or paragraph. For example, he failed to submit his assignment on time. As a result, যার ফলে he lost 10% of his mark. She studied hard for the exam. Consequently, she passed with flying colors. এইটা একটা ফ্রেজ, ফ্লাইং কালার্স, মানে খুব ভালো করে অনেক ভালো মার্ক নিয়ে হচ্ছে সে পাস করলো। For this reason, because of this, that is why. For this reason, because of this, that is why. This can be used to introduce a result or consequence that follows from a cause or reason that you have mentioned. একই রকম। They are usually used at the beginning of a sentence or paragraph. For example, he was allergic to peanuts. For this reason, এই কারণে he avoided eating them. He was allergic to peanuts. For this reason, he avoided eating them. So and then, এটা কিন্তু আমরা অনেক কমনলি ইউজ করি। This can be used to introduce a result or consequence that follows from a cause or reason that you have mentioned. কাইন্ড অফ সবগুলোই হচ্ছে সেম। আপনি তো হচ্ছে এটার মূল উদ্দেশ্যটা কি, আপনার একটা রেজাল্ট, একটা ঘটনার ফলে কোন ঘটনাটা হলো বা একটা ঘটনার পরিপ্রেক্ষিতে কোন ঘটনাটা হলো সেটাকে আপনাকে দেখাইতে হবে, রাইট? সবগুলোই হচ্ছে এরকম। They are usually used in the middle of a sentence after a comma. সেটা কখন ইউজ করা হয়? in the middle of a sentence. ওই বাকিগুলো কী ছিল? at the beginning of the sentence, বাট এইগুলো ইউজ করা হয় সেন্টেন্সের মাঝখানে উইথ আ কমা। He forgot his keys, comma, so he had to break the door. She was hungry, then she ordered a pizza.
You can use cohesive devices to provide explanation or reasons for something that you have mentioned. This can help you to show your understanding and analysis of that topic or issue. সাম এক্সাম্পল, এটা কখন আপনি হচ্ছে যখন আপনার রিজনগুলোকে এক্সপ্লেন করবেন, এক্সপ্লেনেশন অর রিজন ফর সামথিং দ্যাট ইউ হ্যাভ মেনশন, আপনি কিছু একটা মেনশন করছেন সেটাকে যখন আপনি এক্সপ্লেন করবেন বা রিজন দিবেন। ওকে, সো বিকজ, সিন্স, অ্যাজ, সেম মিনিং, সেম সিচুয়েশন, কিন্তু আপনার ধরেন তিনটা জায়গাতে একই সিচুয়েশন ফেস করছেন, আপনি তিনটা জায়গায় তিনটা কানেক্টর ইউজ করবেন, ঠিক আছে? বিকজ, সিন্স, অ্যাজ। This can be used to introduce a cause or reason for something that you have mentioned. কখন? যখন হচ্ছে কজ অথবা রিজন, কারণ, আপনি হচ্ছে কোনো একটা কিছুর কারণ যখন আপনি মেনশন করতে যাবেন, দে আর ইউজুয়ালি ফলোড বাই আ ক্লজ। হি কুইট হিজ জব বিকজ হি ওয়াজ আনহ্যাপি। দেখেন, বিকজ, কারণ, সে এটা করেছে কারণ সে আনহ্যাপি ছিল। সিন্স ইট ওয়াজ রেনিং, যেহেতু বৃষ্টি পড়তেছিল, দে ডিসাইডেড টু স্টে হোম। অ্যাজ হি ওয়াজ সিক, যেহেতু সে অসুস্থ ছিল, হি কুড নট অ্যাটেন্ড দ্য ক্লাস। ওয়িং টু, ডিউ টু, বিকজ অফ, এটা হচ্ছে কারণ অর্থে। দিস ক্যান বি ইউজড টু ইন্ট্রোডিউস আ কজ অর রিজন ফর সামথিং দ্যাট ইউ হ্যাভ মেনশন। একই সিচুয়েশন, দে আর ইউজুয়ালি ফলোড বাই এ নাউন or a noun phrase. For example, owing to his hard work, he achieved his goal. যে তার কঠোর পরিশ্রমের কারণে সে তার লক্ষ্য অর্জন করতে পেরেছে। ডিউ টু দ্য ব্যাড ওয়েদার, খারাপ ওয়েদারের কারণে, দ্য ফ্লাইট ওয়াজ ক্যান্সেলড, ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গিয়েছিল। বিকজ অফ হার কাইন্ডনেস, এভরিওয়ান লাভড হার, তার উদারতার কারণে সবাই তাকে পছন্দ করত। ইন অর্ডার টু, so as to, so that, in order to, so as to, so that. This can be used to introduce a purpose or intention for something that you have mentioned. It is two different. এটা কি, introduce a purpose or intention, আপনার কোনো লক্ষ্য যখন আপনি ইন্ট্রোডিউস করতে যাবেন তখন এটা ইউজ করতে হবে। They are usually followed by a verb or a clause. In order to pass the exam, এক্সামে পাস করার জন্য, he studied hard. She left early so as to avoid the traffic. সে ট্রাফিকটা অ্যাভয়েড করার জন্য আর্লি বের হয়েছিল। He turned off the lights so that he could sleep. সো এখানে কি উদ্দেশ্য, ইন্টেনশন, কোনটা ইন্টেনশন? এই যে সে ঘুমাইতে চায়, এজন্য সে লাইটটা অফ করে দিয়েছিল। সো পারপাস অর ইন্টেনশন অ্যাড করা হয়েছে। ওকে, আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট কানেক্টর, সেটা হচ্ছে কনক্লুশন, সমাপ্তি বা সামারাইজেশনটা ইন্ট্রোডিউস করার জন্য আপনি এই কানেক্টরগুলো খুব ভালো করে শিখে রাখেন। ইন কনক্লুশন, টু কনক্লুড, টু সাম আপ। ইন কনক্লুশন, টু কনক্লুড, টু সাম আপ. This can be used to introduce the final paragraph or sentence you are writing, where you restate your main points or arguments and give your opinion or recommendation. So এটা হচ্ছে একদম ফাইনাল প্যারাগ্রাফ অ্যাড করতে হয়, যেখানে আপনি আপনার আর্গুমেন্ট অথবা মেইন পয়েন্টটাকে আপনি পুনরায় বলেন এবং আপনার অপিনিয়নটা দেন। They are usually used the beginning of a sentence or a paragraph. যে আমরা কিন্তু জানি যে এইগুলা সেন্টেন্সের শুরুতে অথবা প্যারাগ্রাফের শুরুতে হয়। In conclusion, I believe that technology has more benefits than drawbacks for society. To conclude, I would like to thank you for your attention and cooperation. To sum up, there are three main reasons why I prefer online shopping over traditional shopping. In short, in brief, in summary. In short, in brief, in summary. This can be used to introduce a short summary. এটা কখন? যখন আপনি short summary দিবেন of your main points or arguments in your writing. They are usually used at the beginning of a sentence or paragraph. For example, in short, he is a great leader and a role model. In brief, the project was successful and met all objectives. In summary, there are many factors that influence consumer behavior.
তো শর্ট সামারি যখন আপনি দিতে যাবেন তখন ইন শর্ট, ইন ব্রিফ, ইন সামারি এই কানেক্টরগুলো ইউজ করতে পারেন। আরও কিছু কানেক্টর আছে, অল ইন অল, ওভারঅল, অন দ্য হোল। অল ইন অল, ওভারঅল, অন দ্য হোল। এটা সিচুয়েশনটা কি? দিস ক্যান বি ইউজ টু ইন্ট্রোডিউস আ জেনারেল evaluation or assessment of your main points or arguments in writing. জেনারেল বা সাধারণ একটা ব্যাখ্যা যখন আপনি দিতে যাবেন, ওই যে আমরা ওভারভিউ যখন দিই ওই রকম। দে আর ইউজুয়ালি ইউজড অ্যাট দ্য বিগিনিং অফ আ সেন্টেন্স অর আ প্যারাগ্রাফ। অল ইন অল, ইট ওয়াজ অ্যান এনজয়েবল অ্যান্ড মেমোরেবল এক্সপিরিয়েন্স। যে সর্বোপরি এটা খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স ছিল। ওভারঅল, এটাও মানে সর্বোপরি, আই থিঙ্ক দ্যাট দিস ইজ আ গুড প্রোডাক্ট অ্যান্ড ওর্থ বাইং। অন দ্য হোল, সর্বোপরি, আই অ্যাগ্রি with the author's point of view and arguments. So, all in all, overall, on the whole. লাস্টে কিছু কথা যে আপনারা ওভার ইউজ কখনো করতে যাবেন না, ঠিক আছে? আপনি যদি ওভার ইউজ করেন অবশ্যই আপনাকে কানেক্টর ইউজ করতে হবে, বাট আপনি যদি এরকম হয় যে একটা সময় এত বেশি ইউজ করে ফেলছেন যাতে করে আপনার যে এক্সামিনার আছে উনি খাতা পড়তে যেয়ে ইরিটেট হয়ে গেছে যে প্রত্যেক লাইনে একটা করে কানেক্টর, প্রত্যেক লাইনেই কানেক্টর, নো, সেটা করা যাবে না। লাইক মডারেট অ্যামাউন্ট অফ কানেক্টর আপনাকে ইউজ করতে হবে, এবং অবভিয়াসলি আপনাকে গ্রামাটিক্যাল অ্যাকুরেসি রাখতে হবে। ভোকাবুলারিটা হাই হওয়া খুবই ইম্পর্টেন্ট না, বাট গ্রামাটিক্যাল অ্যাকুরেসি অ্যান্ড কানেক্টর অ্যান্ড হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার, এই তিনটা জিনিস ব্ল্যান্ড করে আপনি 6 থেকে 6.5 ইজিলি এখানে পেয়ে যেতে পারেন।